আমাদের মানুষের ব্রেনের থেকে শিম্পাঞ্জি নামক বানরের ব্রেনে মনে রাখার ক্ষমতা অনেক বেশি। এক মনোবিজ্ঞানী একজন সাধারণ মানুষকে একটি স্ক্রিনে সংখ্যা মনে রাখার এক্সপেরিমেন্ট করেন। তবে ওই মানুষটি প্রতিবারই ভুল করেন এবং একবারও দ্রুত সংখ্যা মনে রাখার খেলা শেষ করতে পারেননি। এরপর মনোবিজ্ঞানী একটি শিম্পাঞ্জিকে ওই একই স্ক্রিনে সংখ্যা মনে রাখার খেলাটি দেন। অবাক করার বিষয় যে প্রত্যেকবারই বানরটি একদম 100% সঠিকভাবে ওই সংখ্যাগুলো মনে রাখে। স্ক্রিনে মাত্র 1 সেকেন্ড সংখ্যাগুলো রাখা হয়, আর এর মধ্যেই বানরটি 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা কোথায় কোনটা রাখা আছে সঠিকভাবে প্রত্যেকবারই মনে রাখতে সক্ষম হয়। তবে মানুষ তা পারেনি। এর মাধ্যমে বোঝা গেল মানুষের থেকে বানরের মনে রাখার ক্ষমতা অনেক বেশি।